হ্যালো বন্ধুরা, আমি মিনা। আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। হয়তো সবার এই ভিডিওটা পছন্দ নয়, বাট কিছু করার নেই। তো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। কি চ্যালেঞ্জ ভিডিও? সিজনিং চ্যালেঞ্জ ভিডিও। আর কি দিয়ে জানি না, আমি এই চ্যালেঞ্জ ভিডিওটাই সাকসেস হতে পারবো কি না, বাট দেখি হয় কি না। এমনি তো বড় বড় ঘাস দিয়েও হচ্ছিল না ঠিকঠাক। তো আজকে চ্যালেঞ্জ ভিডিওটা হচ্ছে যে এই যে মাচিসের ডিব্বি দেখতে পাচ্ছ, তো এটা দিয়ে করব। তো এটা দিয়ে করব, দেখি। আমি জানি না হবে কি না, নাও হতে পারে। তো নাও হওয়ার কিছু নেই, হতেও পারে নাও হতে পারে। আর হয়, যদি হয় তো ভালো, না হলে আরোই ভালো। তো ঠিক আছে। তো আমি একটা ভালো দেখে দেশলাই, কি বলে এটাকে? আমাদের ওখানে দেশলাই বলি আমরা, তোমরা দেশলাই বলো? মাচিসের ডিব্বা বলে, দেশলাই বলে। তো একটা একটা নিয়ে নিয়েছি, ছোটোই, বেশি বড় না। এটা বড় দেশলাইও পাওয়া যায়। তো এটা নিয়ে নিয়েছি। তো আমি এদিকটা দিয়ে করব না, তো করব আমি এই দিকটা দিয়ে। তো দেখবো আমার হয় নাকি। আর হচ্ছে যে আমি হাত মুখ রুমাল কিছুই নেবো না, এমনিই করব। আর এটা কোনো রিকোয়েস্ট ভিডিও না, এটা আমি আমার ইচ্ছেতেই করছি, ঠিক আছে? সুরসুর করছে, বাট হচ্ছে না। এসব দিয়ে আবার হয়? জানি না বাবা। হচ্ছে তো মানুষের, দেখতে পাচ্ছি। তুমি যদি সার্চ করো ইউটিউবেতে, কত যে চলে আসবে এই মাচিসের ডিব্বি কাটি দিয়ে, মানে হ্যাঁচির পর হ্যাঁচি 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 দিয়েই যাচ্ছে। হচ্ছে, ভালোই হচ্ছে। তো আমিও ট্রাই করি। বাট আমার আমার ভিডিওতে কোনো ওই সর্দি টর্দি বেরানো ভিডিও দেখতে পাবে না। কারণ ওইসব হলে আমি ভিডিও করবোই না। কারণ ওইসব আমি মানে মানুষকে দেখাবো কি, আমার নিজেরই ঘেন্না করে। একটা একটা হয়ে যা, মান রাখ আমার। এত চেষ্টা করছি, একটাও না যদি হয়, কীরকম লাগে বলো তো? একটা হয়েছে, ভাবছিলাম হবেই না। তো একটা হয়েছে, গুনে রাখো কটা হয় তোমরা, হ্যাঁ? কমেন্টে কিন্তু লিখে জানাতে হবে কটা হয়, বলে দিলাম আমি। দুটো হয়েছে। এদিকটা দেখি একটু, চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
তিনটে হয়েছে। হ্যাঁ, সর্দি এসে যাচ্ছে, হচ্ছে না তাও। আসছে বাট হচ্ছে না, মাত্র তিনটে হয়েছে। এদিকটা তো হচ্ছেই না, যেন এদিকটা যেন সুর সুর করছে শুধু, আর কিছুই হচ্ছে না। হচ্ছে না তো, আর একবার ট্রাই করছি, তারপরে শেষ। তো হচ্ছে না বন্ধুরা, তো ভিডিওটা আমি এখানেই শেষ করেছি। আর আমার কটা হলো হাঁচি, তো কমেন্টেতে কিন্তু এইটাই আমি রিপ্লাই চাই কিন্তু, হ্যাঁ কমেন্ট চাই কিন্তু। তো যারা আমার ভালো বন্ধুরা তারা তো দেবে, আর যারা দেখে না তারা তো কি আর বলবো, ঢুকবে আর বেরিয়ে যাবে, ঢুকবে আর বেরিয়ে যাবে। ঠিক আছে, আর বেশি বকবক করছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সব ভালো থেকো আর খুব সাবধানে থেকো, আর এইরকম একটু আধটু ভিডিও বানিয়ে রেখো। ঠিক আছে, বাই, টাটা।